নতুনের চেয়ে কমে নতুনের মতো ইনভার্টার ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ খুঁজছেন? হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো ইনভার্টার টেকনোলজিযুক্ত ও ডিজিটাল ডিসপ্লে সহ ৩০৭ লিটার ব্ল্যাক কালার এই সুন্দর ফ্রিজটি পেয়ে যাচ্ছেন আমাদের ভালো ইলেকট্রনিক্স থেকে মাত্র ৩৮,০০০ টাকায়। সাথে আছে ৯.৫ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ফ্রিজটিতে নেই কোনো রিপেয়ারিং হিস্টোরি। ফ্রিজটি নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লকের আউটলেটে। ধন্যবাদ।